বলা হয়ে থাকে একটা ভিডিওর কোয়ালিটি 50% ডিপেন্ড করে তার অডিওর উপরে এবং 50% ডিপেন্ড করে তার কন্টেন্টের উপরে। আপনার অডিও কোয়ালিটি যদি ভালো না হয় তবে ভিউয়ার্সরা আপনাদের ভিডিও দেখতে ইন্টারেস্টেড হবে না। তাই আমাদের প্রথমেই একটা মাইকের প্রতি ইনভেস্ট করা উচিত, যাতে করে একটা ভালো অডিও কোয়ালিটি দিতে পারে। কিন্তু বাজারে আপনারা যে দেখবেন যে বিভিন্ন দামের একটা মাইক আছে, যেটা আমাদের মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেকটাই এক্সপেন্সিভ হয়ে যায়। তো এত দাম দিয়ে মাইক কিনা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে কোয়ালিটিফুল একটি মাইক যদি থাকে তাহলে সেটা হচ্ছে বোয়া BY-M1। এই মাইক্রোফোনটি বলতে গেলে অনেক বড় বড় ইউটিউবার যেমন টেকনিক্যাল গুরুজি থেকে শুরু করে আরও বড় বড় ইউটিউবাররাও এবং মোটামুটি সব লেভেলের ইউটিউবাররা এই মাইক্রোফোনটি ইউজ করে থাকে। এই মাইক্রোফোনটি প্রথমেই আজকে আমরা আনবক্স করব এবং ফুল রিভিউ এবং অডিও টেস্টটা আপনাদের সামনে দিব। তবে বলে নিতে হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, থ্যাংক ইউ সো মাচ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের এই বোয়া মাইক্রোফোন। তো এই বোয়া মাইক্রোফোনটি বর্তমানে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে কম বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে। তো এটি আমি বিডি শপ থেকে কিনেছি। বিডি শপে প্রাইস কত এটা আমি ভিডিওর শেষে বলছি এবং আপনাদের জন্য কিছু টিপস থাকবে যেটা দিয়ে আপনাদেরকে বলতে পারবো বোয়ার কোনটা আসল কি নকল। তো প্রথমেই বলে রাখছি যে বোয়া এটা 200 থেকে শুরু করে 500 টাকা, 800 টাকা, 1200 টাকা, 1500 টাকা পর্যন্ত দাম চেয়ে থাকে। তো বিডি শপে এই প্রোডাক্টটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো বোয়া এই প্রোডাক্টটি যে অরিজিনাল কি ডুপ্লিকেট সেটা টেস্ট করার জন্য প্রথমেই যে এখানে একটা স্ক্র্যাচ কোডিং থাকে কিউআর কোডের মাধ্যমে এই বোয়া মাইক্রোফোনটি আপনারা যাচাই করে নিতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। তো বোয়ার এই মাইক্রোফোনটি যাচাই করার জন্য প্রথমে এই কিউআর কোডটি আমরা স্ক্যান করে নিব যে এবং চেক করব এটা অরিজিনাল কিনা। তো আপনার মোবাইলে ধরলেই আপনাদের কিউআর কোডটি এসে পড়বে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 16 ডিজিট কোডের একটা এসে পড়বে এবং এই ম্যাচ করবে ইনকোয়ারিতে দিলেই এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বোয়ার যে ভেরিফাইড করেছি এবং অরিজিনাল। তো এটা আপনারা এভাবে করবেন আর এভাবেই আপনারা যাচাই করে নেবেন কি বোয়ার এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। তো প্রথমেই আমি বোয়ার এই আর স্টিকারটা খুলে নিচ্ছি। স্টিকারটা খুলে নিলাম আর প্যাকেটটা খুলি আমি। এখন আপনারা যে অডিওটা শুনছেন এটা আমার রিম্যাক্সের 610D হেডফোন থেকে অডিও রেকর্ড করছে এবং এটা আপনারা আই বাটনে দেওয়া আছে, এটা রিভিউ সম্পূর্ণ দেওয়া আছে, আই বাটন থেকে দেখে আসতে পারেন। তো প্যাকেটটা খুলছি। প্যাকেটটা খুলে প্রথমেই আছে সিলিকা জেল। তো এটা আমাদের লাগবে না এটা, এবং একটা পাউচ এবং একটা ক্যারিং পাউচ বোয়ার রেক্সিনের, এবং সাথে কিছু পেপার ওয়ার্কস আর কিছু আছে, সাথে ওর বইয়ের ইনস্ট্রাকশন ম্যানুয়াল গাইড দেওয়া আছে যেটা পরবর্তীতে আপনারা চাইলে পড়ে নিতে পারেন কিন্তু আপনাদের লাগবে না। তো বইয়ের মাইকের মধ্যে প্রথমেই আছে দ্য মাইক ইটসেলফ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কেবলটা কতটুকু লম্বা, অনেক লম্বা কেবল দেওয়া আছে, এটা অ্যাপ্রক্সিমেটলি 20 ফিট। তো মাইকটা আমরা প্রথমে রাখছি সাইডে এবং পরবর্তীতে দেখি আর কি আছে, না আর কিছু নেই। এবং এখানে একটা পলিথিন ব্যাগের ভিতরে আরও কিছু কম্পোনেন্ট দেওয়া আছে। এটা একটা অ্যাডাপ্টার জ্যাক এবং আপনারা দেখতে পাচ্ছেন কি আইটেম দেওয়া আছে। একটা LR44 ব্যাটারি, একটা উইন্ডশিল্ড মাইকের জন্য এবং একটা ক্লিপ যেটা আপনারা শার্ট বা গেঞ্জিতে লাগিয়ে মাইকটা ইউজ করবেন। তো আমরা এটা খুলে নিচ্ছি। এই জিনিসটা আমরা আপাতত লাগবো না, তো এখন মাইকটা আমরা নিয়ে আসি। তো এটা একটা 3.5mm জ্যাক এবং এখানে TRRS পোর্ট আছে এবং এখানে কিছু বাটন দেওয়া আছে, ক্যামেরা মোড এবং অন অফ মোড। এটা আপনারা স্মার্টফোনে
কানেক্ট করতে পারবেন এবং এই পোর্টটা যদি অন করে দেন এইটাতে আপনারা ক্যামেরা, স্মার্টফোন ক্যামেরা, ডিএসএলআর বা ক্যামকোডারে ইজিলি কানেক্ট করতে পারবেন। এখানে প্যাকেটে আপনারা গায়ের মধ্যে লেখা আছে যে ফর স্মার্টফোন, ডিএসএলআর, অডিও রেকর্ডার, পিসি, ইটিসি। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ক্লিপটা মাইকের এখানে লাগাতে হয়। প্রথমে আপনারা এই পার্টটা ধরবেন, এই পার্টটা ধরে এইখানে আস্তে করে ক্লিপ করে দিবেন। এই পার্টটা অনেকেই করতে যে ভেঙে ফেলে এই যে মাইক, এবং আস্তে করে এই উইন্ডশিল্ডটি মাইকের এখানে লাগিয়ে দিবেন। এই যে আর ব্যাটারি লাগানোর জন্য প্রথমে এই যে এই পার্টটি খুলে নেবেন। এখানে একটা কাগজ দেওয়া থাকবে, এই যে এটা লাগানোর জন্য প্রথমে এই ব্যাটারিটি আমরা ছিঁড়ে ফেলতে হবে প্যাকেটটি, এবং আপনারা অ্যালাইন মতো এই কাগজটি এইভাবে বসাবেন এবং এই ব্যাটারিটি আপনারা এই এবং এইটি ক্লিপ করে ফেলবেন এবং এখান থেকে তারগুলো এক্সট্রা খুলে নেবেন। এই যে আমাদের মাইক ইটসেলফ ইজ রেডি। এখন আমরা এই মাইক্রোফোনেই এখন কথা বলবো। আমরা মাইক্রোফোনটি লাগিয়ে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার শার্টের এখানে লাগানো আছে, ক্লিপ করা আছে। তো এখন আমরা অডিও টেস্ট করব। প্রথমে এখন আপনি আমার যে কথাটা শুনতে পাচ্ছেন এটা বয়া থেকে ডিরেক্টলি ফোনের মাধ্যমে আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন এবং আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ পার্থক্যটা, এবং আমি যদি চুপ থাকি এবং এটা কতটুকু নয়েজ ক্যাপচার করতে পারে এবং ক্যান্সেলেশন করতে পারে, এবং আপনারা দেখেন। হ্যাঁ, আপনারা দেখতে পেয়েছেন যে কি পরিমাণ নয়েজ এটা ধরতে পেরেছে, কিন্তু কথা বলার সাথে সাথেই এইটা ভয়েস নয়েজ ক্যান্সেলেশন অটো হয়ে যায়। এবং এটার পোলার প্যাটার্ন সম্পর্কে আপনাদের বলি, এটা হচ্ছে কি অমনি ডিরেকশনাল পোলার প্যাটার্ন। এবং এটাতে আরেকটা ডাউন সাইড আমি যদি বলি, তো এটা হচ্ছে যে এটা কিন্তু সব মোবাইল ডিফল্ট ক্যামেরা অ্যাপে এটা হবে না। যেমন অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে সেটা আপনাদের জন্য একটা ওপেন ক্যামেরা অ্যাপ ইউজ করতে পারেন, এবং এই ওপেন ক্যামেরা অ্যাপ ইউজ করেই এই বয়া মাইক্রোফোনটি আপনারা ইউজ করতে পারবেন। এছাড়া আইফোনে এবং যেসব আইফোনে অডিও জ্যাক আছে সেগুলোর মধ্যে আপনারা ডাইরেক্টলি ডিফল্ট ক্যামেরা অ্যাপের মাধ্যমেও করতে পারবেন। নতুন ডিভাইস আইফোন 7 বা 7 প্লাস থেকে যেসব ডিভাইসগুলো এসেছে সেসব ডিভাইসের জন্য একটা ডঙ্গল আইফোন থেকে অটো দিয়ে দেয়, ওই ডঙ্গলটা ইউজ করে আপনারা এই মাইক্রোফোনটি ইউজ করতে পারবেন। এখন আপনারা যে অডিওটা শুনছেন এটা ফোনের বিল্ট ইন মাইক্রোফোন থেকে রেকর্ড করা। আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে আমি বয়ার এটা দিয়ে যেটা রেকর্ড করছি এবং ক্যামেরার যেই সাউন্ডটা আছে এই সাউন্ডটা থেকে আপনারা নিজেরাই এর পার্থক্য বুঝতে পারবেন, এবং আপনারা অবশ্যই কমেন্টে জানান। এখন এর দরদাম নিয়ে আপনাদেরকে বলছি। তো বাজারে এটার নকল অ্যাভেলেবল ভুরি ভুরি। তো আপনাদেরকে এই পাউচটা দেখাই। অরিজিনাল যে বয়ার মাইকগুলো দেবে সেটার মধ্যে এই পাউচ থাকবে, এবং ডুপ্লিকেট যেগুলো দেবে ওগুলার মধ্যে থাকবে না, এবং ওগুলার দাম প্রায় 200, 500, 800 টাকা পর্যন্ত চাবে। এবং আমি বয়ার মাইক্রোফোনটি কিনেছি মাত্র 1200 টাকায় বিডি শপের দোকান থেকে। তো বিডি শপ থেকে আমি কিনেছি এই কারণে, এটা 6 মাসের গ্যারেন্টি দিবে বিডি শপ এবং 3 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো আপনারা যদি অন্য কোনো খান থেকে কিনেন আপনাদেরকে ঠকে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, কিন্তু অবশ্যই আপনারা যদি বাইরে থেকেও কিনতে যান তবে আপনারা একটু কাইন্ডলি প্রোডাক্টটা ভেরিফাই করেই আনবেন। ভেরিফাই না করে আপনারা আনবেন না, সেই ক্ষেত্রে আপনাদের ঠকে যাওয়ার পসিবিলিটিস অনেক বেশি আছে। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল বাটনটি অবশ্যই অন রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।